নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব চলন ও গমন। পার্ট 1। চলনের সংজ্ঞা বা ডেফিনেশন অফ মুভমেন্ট। যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে অর্থাৎ স্থানান্তরে না গিয়ে উদ্দীপকের প্রভাবে বা স্বতঃস্ফূর্তভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে চলন বলে। গমনের সংজ্ঞা বা ডেফিনেশন অফ লোকোমোশন। যে প্রক্রিয়ায় জীব স্বেচ্ছায় অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের দ্বারা সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাকে গমন বলে। গমনে সক্ষম উদ্ভিদ ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম ইত্যাদি। গমনে অক্ষম প্রাণী সাগরকুসুম, প্রবাল, স্পঞ্জ, ওবেলিয়া, অ্যাসিডিয়া ইত্যাদি। প্রাণীর গমন লোকোমোশন ইন অ্যানিমেলস। প্রাণীর গমনের ক্ষেত্রে গমন অঙ্গ সংলগ্ন বিভিন্ন পেশির সংকোচন ঘটিয়ে প্রাণীরা গমন অঙ্গ সঞ্চালন করতে পারে। পেশিতে সঞ্চিত এটিপি বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট যৌগ ভেঙে এডিপি বা অ্যাডিনোসিন ডাইফসফেট উৎপন্ন হওয়ার সময় যে শক্তি নির্গত হয় তার ফলে পেশি সংকোচন ঘটে। বিভিন্ন প্রকার প্রাণীর গমন অঙ্গের নাম: অ্যামিবা, ক্ষণপদ বা সিউডোপোডিয়া, কেঁচো, সিটা এবং অনুদৈর্ঘ্য ও বৃত্তাকার পেশি, আরশোলা, 3 জোড়া বক্ষপদ এবং 2 জোড়া ডানা, মাছ, পাখনা এবং মায়োটম পেশি। অ্যামিবার গমন। অ্যামিবা ক্ষণপদের সাহায্যে মন্থর গতিতে স্থান পরিবর্তন করে। অ্যামিবার গমনকে অ্যামিবয়েড গতি বলে। প্রোটোপ্লাজমের ঘনত্বের পরিবর্তন করে অ্যামিবা যাত্রাপথের দিকে অস্থায়ী ক্ষণপথ সৃষ্টি করে। কেঁচোর গমন। কেঁচোর গমনকে ক্রিপিং বলে। আরশোলার গমন। আরশোলা 3 জোড়া বক্ষপদের সাহায্যে হেঁটে এবং 2 জোড়া ডানার সাহায্যে উড়ে স্থান পরিবর্তন করে। পায়ের শেষ প্রান্তে হুকের মতো নখর এবং আঠালো গদি থাকায় এরা খাড়া দেওয়ালে হাঁটতে পারে। ওড়ার সময় আরশোলার দ্বিতীয় জোড়ার ডানা অধিক সক্রিয় হয়। মাছের গমনে মায়োটম পেশি ও পাখনার ভূমিকা। রোল অফ মায়োটমস অ্যান্ড ফিনস ইন ফিশ। মাছ জলে বসবাসকারী প্রাণী। মাছের প্রধান গমন অঙ্গ পাখনা বা ফিনস। এছাড়া মেরুদণ্ড সংলগ্ন মায়োটম পেশি মাছের গমনে বিশেষ ভূমিকা পালন করে। গমনে মায়োটম পেশির ভূমিকা: মাছের নমনীয় মেরুদণ্ডের দুপাশে লেজের শেষ প্রান্ত পর্যন্ত অক্ষ বরাবর অসংখ্য ভি আকৃতির মায়োটম পেশি বিস্তৃত থাকে। পেশি যেদিকে সংকুচিত হয় মেরুদণ্ড সেদিকে বেঁকে যায়। মায়োটম পেশিগুলির পর্যায়ক্রম সংকোচন ও প্রসারণের জন্য মেরুদণ্ডটিও পর্যায়ক্রমে দুপাশে আন্দোলিত হতে থাকে, ফলে মাছ সামনের দিকে অগ্রসর হতে থাকে। গমনে পাখনার ভূমিকা: মাছের 7টি পাখনা থাকে। একটি পৃষ্ঠ পাখনা, বক্ষদেশে ও শ্রোণীদেশে অবস্থিত 1 জোড়া করে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা, পায়ু সংলগ্ন স্থানে একটি পায়ু পাখনা এবং পুচ্ছের শেষ ভাগে একটি পুচ্ছ পাখনা।
পাখনাগুলি রশ্মি বিশিষ্ট হওয়ায় জলের চাপে পাখনাগুলি ছিঁড়ে যায় না। প্রতিটি পাখনার গোড়ায় মজবুত পেশি সংলগ্ন থাকে। পাখনার নাম এবং মাছের গমনে তাদের ভূমিকা। বক্ষ পাখনা গমনের সময় মাছকে জলে ওঠানামা করতে এবং স্থিরভাবে ভেসে থাকতে সাহায্য করে। শ্রোণী পাখনা বক্ষ পাখনার অনুরূপ কাজ করে। পৃষ্ঠ পাখনা গমনের সময় মাছকে জল কেটে এগিয়ে যেতে এবং দেহের ভারসাম্য রাখতে সাহায্য করে। পায়ু পাখনা গমনে বিশেষ এদের ভূমিকা নেই। পুচ্ছ পাখনা গমনের সময় দিক পরিবর্তনে সাহায্য করে। মাছের গমন কৌশল। সন্তরণ বা সুইমিং বক্ষ পাখনা ও শ্রোণী পাখনার মিলিত প্রয়াসে মাছ জলের নিচে ও উপরে ওঠানামা করতে পারে। আবার জলের যে কোনো তলে স্থিরভাবে ভেসে থাকতে পারে। আর লেজ সন্তরণকালে নৌকার হালের মতো কাজ করে। মানুষের দ্বিপদ গমন বাইপেডাল লোকোমোশন ইন ম্যান। মানুষ দ্বিপদ প্রাণী। দাঁড়ানোর সময় পা দুটি দেহের ভার বহন করে। পা দুটিকে সম্বল করে মানুষ হেঁটে চলে, দৌড়ে, স্থানান্তরে গমন করে। এই কারণে মানুষের গমনকে দ্বিপদ গমন বা বাইপেডাল লোকোমোশন বলে। গমনকালে পা দুটি সঞ্চালনের জন্য বিশেষ কয়েকটি কঙ্কাল পেশি বা স্কেলিটাল মাসেল, অস্থি বা বোনস, অস্থিসন্ধি বা জয়েন্ট এর বিশেষ ভূমিকা আছে। কঙ্কাল পেশি বা স্কেলিটাল মাসেল মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের জন্য কঙ্কাল পেশির ভূমিকা উল্লেখযোগ্য। এই প্রকার পেশির মধ্যভাগ স্থূল ও দুপ্রান্ত সরু হয়। সরু প্রান্তদ্বয়ের সঙ্গে দড়ির মতো অংশগুলি হল কন্ডরা বা টেন্ডন, যার সাহায্যে পেশিগুলি অস্থি সংলগ্ন থাকে। কার্যানুসারে অস্থি সংলগ্ন পেশিগুলিকে দুভাগে ভাগ করা যায়, যথা ফ্লেক্সার পেশি, যারা সংকুচিত হয়ে দুটি অস্থিকে কাছাকাছি আনে, যেমন হাতের বাইসেপস, পায়ের বাইসেপস ফিমোরিস। এক্সটেন্সার পেশি, যারা সংকুচিত হলে নিকটবর্তী অস্থিদ্বয় পরস্পর দূরে সরে যায়, হাতের ট্রাইসেপস এবং পায়ের এক্সটেন্সার ডিজিটোরিয়াম এই ধরনের পেশি। অস্থি বা বোনস মানুষের দ্বিপদ গমনে সহায়ককারী প্রধান অস্থিগুলি হল মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। মেরুদণ্ডের এক একটি অস্থিকে কোষেরুকা বলে। মানুষের মেরুদণ্ডে মোট 33টি কোষেরুকা থাকে। গমনের সময় মেরুদণ্ড প্রয়োজন মতো ঋজু ও তির্যক থাকে। শ্রোণীচক্র বা পেলভিক গার্ডল দেহের দুপাশে অবস্থিত শ্রোণীচক্র দুটি উপরের দিকের মেরুদণ্ডের সঙ্গে এবং নিচের দিকে ফিমার অস্থি সংলগ্ন থাকে। ফলে গমনের সময় মেরুদণ্ডের সঞ্চালন শ্রোণীচক্রের মধ্য দিয়ে নিম্নাঙ্গে প্রবাহিত হয়। ফিমার দীর্ঘাস্থি দুটি পায়ের উরুতে অবস্থিত। এই অস্থির মস্তক অংশ শ্রোণীচক্রের কোটরে এবং নিম্ন প্রান্ত টিবিয়া ও ফিবিউলা অস্থির সঙ্গে সংলগ্ন থাকে। ফিমার সংলগ্ন ফ্লেক্সর ও এক্সটেনসর পেশির সংকোচন ও প্রসারণ ঘটিয়ে এই অস্থিটি মানুষের দ্বিপদ গমনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। টিবিয়া ও ফিবিউলা এই অস্থি দুটি প্রতি পায়ের জঙ্ঘায় অবস্থিত। এদের ঊর্ধ্বপ্রান্ত ফিমারের সঙ্গে জানুসন্ধি গঠন করে। নিম্নপ্রান্ত পদতলে টার্সাল অস্থির সঙ্গে গোড়ালি সন্ধি গঠন করে। দ্বিপদ গমনে
টিবিয়া ও ফিবিউলা বিশেষ ভূমিকা গ্রহণ করে। পদপৃষ্ঠ, পদপৃষ্ঠের অস্থিগুলি দ্বারা গঠিত ধনুকাকৃতি অংশ ভূমি সংলগ্ন থেকে দেহের ভার বহন করে এবং চলনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।